দেখেন ভাই, মহাব্বত কি জিনিস। মহাব্বতের শেষ নাই। এর প্রেমিকা ঘুমাইতেছে, এর কাছে ভাল লাগতেছে না। এরা কেমনে উড়াইবো ঘুমের থেকে, খালি মানে ওই ধান্দা। দেখেন কি করতেছে, দেখেন। মানে ওর ঘুম ভাঙাইবো, ও ঘুমাইছে যে ও ওরও জিত আছে। মানে ও ঘুম থেকে উঠবো না, এটা যত কিছুই করুক ও উঠতো না। আর হেও মনে করেন যে ছাড়তো না, যে তুই আমার রেখে ঘুমাইবি, ঠিক আছে, ঘুমাইতে দিব না। দেখছেন, মানে এর কাছে ভালো লাগতেছে না, হ্যাঁ ঘুমাইতেছে। মানে এর ঘুম ভাঙাইবই, মোট কথা এই যে ঘুম ভাঙাইলো। আর হ্যাঁ চোখ খুলতারে না ঘুমে, আর হ্যাঁ আরে বাচ্চায় ধরে। দেখেন মোহাব্বত কি জিনিস। আমরা অল্পতেই রাগ করি, আর এরা দেখেন রাগ করলে একজনটা একজনে কত মহাব্বত করে, কইরা একজনে একজনটা ভালোবাসে। তুই আবার কি হনস, তোরে ভিডিও করতেছি, ভিডিও করে ফেসবুকে দিমু, সবাই দেখবো তোর এই মহাব্বত ভালোবাসা। প্রেম করলে ভালোবাসলে কেমন ভালোবাসা লাগে, ঠিক আছে। এই যে ঘুম ভাঙিয়ে দিছে, এখন আর সোজা আর ঘুমাইতো না, শেষ ঘুম। ঠেলে ঠেলে। কাজল, ডাইনারে ঘুমাইতে দাও, উড়াইও না, ঘুমাইতে দাও। ডাইনা, তুই এটা কামড় দিয়া দে কাজল রে, জানি তোর কাছে দুষ্টামি জানি আর না করাইয়া। এখন ডাইনাও শুরু করবো। ডাইনাও কম না, ডাইনাও হের চেয়ে কাজলের চেয়ে আরো বেশি ঘুমাইছিল দেখে এতক্ষণ কিছু করে নাই। এখন ধরবো, দেখবেন যে আজকে খাবলা তো দূরে একবারে ঘুম পাড়াই লইব। দুইটারে নিয়ে আমার সময়টা খুব ভালোই কাটে, ভালো লাগে।